ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছে যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছে যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ। ফাগুন মানেই বসন্ত, আর বসন্ত মানেই আগুন ধরা ফাগুন। এ সময় গাছে গাছে ফুলে ফুলে ছেয়ে যায় আগুন ধরে শিমুল পলাশের ডালে, পাখিদের করতাম ধ্বনিতে সরব হয়ে ওঠে নীরব প্রকৃতি। এই উৎসব শুধু কোন পাখিদের নয়, এই উৎসব সমস্ত কবি সাহিত্যিকদের। কবি সাহিত্যিকদের মনও পাখিদের মতো নেচে বেড়ায় ডালে ডালে পাতায় পাতায়। পাণ্ডুলিপির পাতায় মন উজাড় করে ঢেলে দেন সারা বছরের জমানো মনের সব আকুতি। তাই তো কখনো কখনো কবির মনে জেগে ওঠে প্রেম। ফাগুনের এই গুণ মনে ধরে জ্বালা, এলোমেলো বাতাসে সেজে উতালা। বনফুলে মাতামাতি ভ্রমরের দল, মন চায় পড়তে প্রেমের শিকল। রঙে রঙে সেজেছে শিমুলের বন, প্রজাপতি ঘুরে ঘুরে মাতাল যখন। গাছে গাছে আছে যত আম্র মুকুল, তারি খুঁজে মৌমাছি হারালো যে কুল। পলাশের বনে বনে কোকিলের সুর, অসথে অভিসারে ডাকে বহুদূর। ভন ভন ঘুরছে এই ভোলা মন, মনের কি দোষ বলো দেব এখন। আবার কখনো কখনো বিরহ বেদনা কবির মনে নীরবে আঁচড় কেটে যায়। তাই তো কবি লিখেছেন, ফুলের পরে ভ্রমর বুঝি আজ লুটে নাই, এই ফাগুনের মন খারাপ, আকাশ জুড়ে কালো মেঘের কেশ ছড়ালো তাই। গুঞ্জরিত মৌমাছিরা মৌ বনেতে নাই, আজ ফাগুনের মন খারাপ, আমের বনে মুকুল কোলে ঝরল অযথাই। প্রজাপতি রঙিন ডানা রঙে ভিজে নাই, আজ ফাগুনের মন খারাপ, বৃষ্টি জলে বনের ফুলের নষ্ট শোভাটাই। কোকিল কালো কুকু ডাকে সুখের কথা নাই, আজ ফাগুনের মন খারাপ, পদ্ম পাতায় ফোটায় ফোটায় দুঃখ খুঁজে পাই। ফুলের পরে ভ্রমর বুঝি আজ লুটে নাই, এই ফাগুনের মন খারাপ, আকাশ জুড়ে কালো মেঘের কেশ ছড়ালো তাই। ফাগুনের সাথে মেঘের একটা নিবিড় সম্পর্ক রয়েছে, যেন সহোদর ভাই, সারাক্ষণ খুনসুটি লেগেই থাকে। তাই তো কবি লিখেছেন, রৌদ্রবিহীন মেঘের দিন বৃষ্টিরও নাই দেখা, ব্যস্ত স্বজন যে যার জীবন, মন বলে আমি একা। বৃষ্টি নাই তাই মেঘে ভিজে যাই, বৃষ্টি এলে যাব ধুয়ে, চামেলের ফুল ভিজে যাবে চুল, জল গড়াবে চুয়ে চুয়ে। আবার কখনো কখনো ঝুমঝুম বৃষ্টিতে কবির মন ময়ূরের মতো পেখম মেলে নিজে ওঠে। আকাশে খেলেছে মেঘমালা, বাড়িধারা বুঝে সাজিছে, তপ্ত গ্রীষ্ম ছুটি নিল আজ, নাচিছে মন আনন্দে নাচিছে। খরতাপে লাজের ভরণ প্রখর সূর্য আজ লভিছে, লাজুক লাজুক অরুণ আভা মেঘের দোলায় দুলিছে। ভেজা শুষ্ক হৃদয় মাটি প্রথম কদমে হৃদয় হরা, এসো এসো তুমুল বর্ষণে, এসো বর্ষার বাড়িধারা। সর্বোপরি কবির মনে বসন্তের রং স্থায়ীভাবে জায়গা করে নেয়। তাই তো কবি চৈত্রের দাবদাহেও ফাগুনের রেশ খুঁজে পায়। মনে মনে গেয়ে ওঠেন, নাম জানি না নাম জানি না, সুভাষ বুঝি পেশ, এখন দেখি চৈত্র সকালেও ফাগুন দিনের রেশ। সবাইকে আন্তরিক।